হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি মোহাম্মদ শফিউল আহমেদ শুভ বাসলাবা 3 পরিবার থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো যাই হোক, আজকের টপিক হইল জেব্রা ফিন্স পাখি, মানে যে কোনো ফিন্স, জাভা, গোল্ডেন ফিন্স, যত ফিন্স আছে সব ফিন্সেরই একই খাবার, একই সব কিছু। তো যাই হোক, ফিন্সের খাবার একটা প্রপার খাবার দাবার, মানে ওই ভিডিওটা দেখে নেবেন। ফিন্সের যত পরিমাণ পুষ্টি লাগে সব ওই সিড মিক্সটার ভিতরে আছে। আমি ওই সিড মিক্সটাই তৈরি করে আমার ফিন্স পাখিকে দিই, ওটাই খায় না। যাই হোক, আজকের টপিক হচ্ছে ফিন্স পাখির এগ ফুড। ফিন্স পাখির জন্য এগ ফুড অনেক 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 জরুরি, বিশেষ করে শীতকালে। শীতকালে ফিন্স পাখির জন্য এগ ফুড মানে ডিমের সাথে ডিম কুচি কুচি এবং পালং শাক, কলমি শাক যা আপনি দিতে পারেন। পালং শাক, কলমি শাকটা দিলেই হবে, আর কিছু দিতে হবে না। ডিমটাই হলো মেন এগ ফুড। যাই হোক, কিন্তু পালং শাক এবং কলমি শাকটা দিবেন আপনারা। আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। কিন্তু আমি আপনাদের কাছে আজকে দেখাবো যে এগ ফুডটা দেওয়ার পর ফিন্স পাখিটা কত সুন্দর করে যে খাচ্ছে, সেটা আমি আজকে দেখাবো। আর আপনার হাড়ির ভিতরে বা ঝুড়ির ভিতরে যদি ফিন্সের বাচ্চা থাকে, বাচ্চাটা 10 দিন বয়স হওয়ার পর আপনারা এগ ফুড দিবেন। আর বেশি ছোট বাচ্চা থাকলে কিন্তু এগ ফুডটা কিন্তু হজম করতে পারবে না। এখন আপনারা চিন্তা করতে পারেন, বাচ্চা আবার এগ ফুড কিভাবে খাবে? ওর মা বাবারাই মুখে করে এগ ফুড নিয়ে ওর বাচ্চাকে খাওয়াবে। তো সেটাও ভিডিও আপনাদেরকে দেখাবো, পরবর্তীতে অ্যাড করে দেবো। তার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই, সেই কথাগুলো শুনুন। যাই হোক, আপনাদের পাখিকেও আপনারা যত্ন নেবেন। আমার পাখিকে আমি যত্ন নিই, আমি সেটাই শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, জ্ঞান শেয়ার করলে কমে না, জ্ঞান বাড়ে। আপনারাও শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে যারা জানে না জানবে, শিখবে, শেয়ার করে ভাইরাল করে দেবেন। তো যাই হোক, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের খাঁচার পাখিদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকে এবং আপনাদের খাঁচার পাখিরাও ভালো থাকুক। আপনারাও আমার জন্য এবং আমার খাঁচার পাখিদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আজকের টপিক হচ্ছে ফিন্স পাখির এগ ফুড। বাজিকা পাখিও 7-8টা ডিম পারে, ফিন্স পাখিও 6-7টা ডিম পারে, ঠিক আছে। কিন্তু ফিন্স বাজিকা পাখি বছরে 5বার 4বার এরকম। আর ফিন্স পাখি 12 মাসে 12 বার। তা চিন্তা করো কত হাই স্পিড। এতটুকু একটা পাখি ডিম পারে কতগুলা, আবার প্রত্যেকটা বাচ্চাকে বাঁচায়, ঠিক আছে। প্রত্যেকটা বাচ্চাকেই খাওয়ায়, ওরা বাঁচায়। তো সেই জন্য 12 মাসে যে 12 বার যে ডিম পারে, তো ওর তো সব ক্যালসিয়াম, সব পুষ্টি তো বেরিয়ে হয়ে যায়। তো সেই পুষ্টিগুলো আপনি পূরণ করে দেবেন, আবার ডিম পারবে। আবার ডিম পাড়া শেষ, আবার আপনি মেডিসিন কোর্স করাবেন। বাজিকা পাখিকে যেই মেডিসিনগুলো খাওয়াই, ও বাজিকা পাখিকে খাওয়াই 5 দিন 5 দিন করে, 1 মাসের কোর্স 20 দিনে কমপ্লিট করি। আপনি ফিন্স পাখিকে খাওয়াবেন ওই মেডিসিনই 3 দিন 3 দিন করে খাওয়াবেন, হয়ে গেল। 3 দিন খাওয়ানো সবগুলো মেডিসিন শেষ, মাসিক মেডিসিন কোর্স শেষ। আবার ও ডিম পাড়ে দেবে। এবং আমি সপ্তাহে 1 দিন দেই এগ ফুড এবং সফট ফুড। এগ ফুড আর সফট ফুডের ভিতরে আপনারা গরমিল করে ফেলেন, কি কারণে আমি বুঝি না। সফট ফুড সবসময় দেওয়ার দরকার নাই। জেব্রা ফিন্স পাখি সফট ফুড পছন্দ করে, ঠিক আছে, সবসময় দেওয়া দরকার। যখন বাচ্চাটা ফুটবে, ফুটার পর তখন আপনারা সফট ফুড দেবেন। টানা আপনারা 7 দিন বা 8 দিন, আপনার 9 দিন পর্যন্ত আপনারা সফট ফুড দিতে পারেন, 10 দিন পর্যন্ত দিতে পারেন। 8 দিন 9 দিন পর্যন্ত দিলেই হয়, কারণ তখন ওদের চোখ ফুটে যায়। টানা আপনারা সফট ফুড দেবেন, যখন ফিন্স পাখিগুলোও খাইলো, বাচ্চাগুলোও খাইলো, এই সময় সফট ফুড দিতে পারেন। বাজিকা পাখির বেলাও 10 দিন পর্যন্ত সফট ফুড দিবেন, বাচ্চা ফোটার পর, ডিমটা ফোটার পর। তো তার আগে বেকার সফট ফুড দিয়ে দরকার নেই। এবং ট্যাম করার ক্ষেত্রে সফট ফুড ব্যবহার করা হয়। এবং আপনারা যে জেব্রা ফিন্স পাখি যে ডিমটা ফুটবে, তারপর আপনারা সফট ফুড দেবেন। এমনি সময় ফিন্স পাখি অনেক ফেভারিট সফট ফুড, ঠিক আছে, তাই বলে যে সবসময় দিবেন, তো যা আপনারা সবসময় দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ডিম ফোটার পর আপনারা সফট ফুড দেবেন 10 দিন পর্যন্ত। বাজিকা এবং ফিন্স পাখি একই কথা। যাই হোক, পাখিকে ভালোবাসবেন, টেক কেয়ার করবেন, তাহলে পাখিও আপনাকে ভালো একটা ফল দিবে। আপনি যদি যত্ন না নিতে পারেন, আপনি পাখি কেন কিনবেন? যে যত্ন নিতে পারে তারাই পাখি পুষবে, ঠিক আছে। খাঁচার পাখি খাঁচায়, আর প্রকৃতির পাখি প্রকৃতিতে। যেমন মানে এগুলো তো খাঁচায় বড় হয় ছোটবেলা থেকে, না, এরা খাঁচায় সবকিছু করে, ডিম বাচ্চা করে। আর আপনি বন জঙ্গল থেকে ধরে আনলে তো ওরা ডিম বাচ্চা করবে না। যেমন বন জঙ্গলের পাখি ওরা উড়ে বেড়ায়, ওরা ওদের ইচ্ছা মতো খাবার টাবার খায়। এখন আপনি খাঁচায় এনে বন্দি করে রাখছেন, আর আপনি যদি, ওরা তো জানে না খাবার, এখন আপনি যদি প্রপার খাবার দাবার না দেন, ওরা একটা কষ্ট পাবে না? তো যাক, ওরা যেমন বনে যখন ইচ্ছা মতো সব খাবার খাইতো, আপনার বাড়িতে আনছেন, এখন আপনি বাড়িতেও সবগুলো ওদের যা যা খায় সব খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওরা খুশি থাকবে এবং কোনো কষ্টও পাবে না, ঠিক আছে। ওই জন্য আমি সবকিছু খাঁচায় দিয়ে রাখি, ওরা নিজের ইচ্ছা মতো খায়। সব পাখিদের ক্ষেত্রেই ক্যাটেল ফিশ বা মিনারেলগুলো খাঁচায় দিয়ে রাখবেন, ওরা যখন ইচ্ছা ওরা ঠোকরা ঠোকরা খাবে। এবং আপনারা কি বলে, এই যে গ্রিড দিয়ে রাখবেন। গ্রিড তো প্রত্যেকটা পাখির জন্য মাস্ট। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি গ্রিড আপনারা দিবেনই দিবেন, কারণ গ্রিড পাখিটা খাদ্য হজম করার জন্য খায়। গ্রিড দিবেন, ক্যাটেল ফিশ বোন দিবেন, মিনারেল ব্লক দিবেন, মাসিক মেডিসিন কোর্স করাবেন।
ভালো ফল পাবেন, প্রত্যেক মাসে মাসে ডিম বাচ্চা পাবেন ফিঞ্চ পাখি থেকে। ফিঞ্চ পাখি অনেক ভালো একটা পাখি, আপনাকে অনেক বাজরিকার চাইতেও দেখতেও সুন্দর, আমার কাছে ভালো লাগে এবং আপনাকে খুশিও রাখবে জেব্রা ফিঞ্চ পাখি। প্রত্যেক মাসে মাসে ডিম বাচ্চা করে। তো যাই হোক, এগ ফুড, এখন ফিঞ্চ পাখিও কি এগ ফুড খায়? হ্যাঁ অবশ্যই। আমি এর আগে ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, ফিঞ্চ পাখি এগ ফুড খাওয়ানি। আজকে পুরো ভিডিওটা দিব ফিঞ্চ পাখি কিভাবে এগ ফুড খায় এবং এগ ফুডটা কিভাবে তৈরি করবেন। আমি তো বলেই দিলাম, ডিম কুচি, আমি কাঁটা চামচ দিয়ে ডিম কুচি, আর আমার আশেপাশে আমি কলমি শাক পালং শাক পাই নাই, সেজন্য আমি দেই নাই। আপনারা অবশ্যই ডিমের পাশাপাশি কলমি শাক পালং শাক কুচি করে দিবেন। আমি 2টা পাত্রতে দিছি, দেখবেন এখন আপনারা ফিঞ্চ পাখি কত সুন্দর করে খায়। সো যাই হোক, প্রত্যেকটা খাবার দেবেন। এবং এর পরবর্তী ভিডিও থাকবে হইলো খামার, আমার যে ছোট খামার আছে পাখি, যতগুলো পাখি আছে প্রত্যেকটা খামারের প্রত্যেকটা খাঁচা আমি ঘুরে দেখাবো। তো ওই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে দিতে হবে। অনেকদিন আগে খামারের ভিডিও দিয়েছিলাম, আমার ছাদে যে চিলের কোটায় যে পাখিগুলো পুষি, খামার, ছোট্ট একটা খামার। তো যাই হোক, ওই প্রত্যেকটা খাঁচার ভিতরে কি অবস্থা, কি কতগুলো ডিম পারছে, সবগুলো আমি ঘুরে দেখাবো। তো যারা নতুন আমাদের এই বাসলাপা 3 পরিবারের ভিডিওটা নতুন দেখতেছেন, তারা অবশ্যই আমাদের পরিবারকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। কারণ আমাদের এই পরিবারে সবসময় নতুন ভিডিও আসতে থাকে, আপলোড হইতে থাকবে এবং সব আপনার পাখির জন্য উপকারী ভিডিও। প্রত্যেকটা ভিডিও আপনার পাখির জন্য উপকারী, একটাও ভিডিও ফাউল ভিডিও না, হাঁকাও ভিডিও না, ঠিক আছে? আপনি মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, অবশ্যই শিখতে পারবেন, কিছু না কিছুই শিখবেন। আমার ভিডিও থেকে কিছু না কিছু শিখে যাবেন। সো যাই হোক, এবং যারা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের বাসলাপা 3 পরিবারকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আছেন, তারা তো আমাদের পরিবারেরই একজন সদস্য, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমি সাবস্ক্রাইব করতে বলতেছি না। যাই হোক, যারা নতুন তারা আমাদের পরিবারকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন এবং পরবর্তী নতুন পাখি রিলেটেড উপকারী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। তাহলে আমি পরবর্তী নতুন উপকারী ভিডিওটা আপলোড করার সাথে সাথে ইউটিউব নোটিফিকেশন চলে যাবে আপনাদের, এবং আপনি পরবর্তীতে ইউটিউব নোটিফিকেশন থেকে দেখে নিতে পারবেন। এবং পরবর্তী ভিডিও হচ্ছে আমার খামারটা আমি ঘুরায় দেখাবো, ওটাতে কোনো কিছু শিখাবো না, শুধু ঘুরাই আমি দেখাবো এবং দেখাবো কি অবস্থা ফার্মের এবং কি হয়েছে, আপডেট কি হয়েছে এবং ফার্মের পরিস্থিতি কেমন এবং কত দূর আগাইলো ফার্ম। বাজিকা পাখি তো 16, ফার্মে আপনারা দেখতে পারবেন ফিঞ্চ পাখি বাচ্চা ফুটছে, বাচ্চা বাইরেও করে ফেলছে, অনেক স্পিড ফিঞ্চ পাখি। তো সব ওই ফার্মের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও হচ্ছে এগ ফুড, অনেক কথা বলে ফেলছি। যাক, এগ ফুড আপনারা দিবেন, ডিমের পাশাপাশি কলমি শাক এবং পালং শাক দিবেন কুচি, কারণ ওদের অনেক ফেভারেট এই 2টা শাক, বাজিকারও জেব্রা ফিঞ্চ পাখিরও ফেভারেট। তো যাই হোক, এই 2টা পাখিকে অনেকগুলা ডিম পারে, এই 2টা পাখিকে একটু পুষ্টি দেওয়া দরকার। মাসিক মেডিসিন তো করাবেনই। ডিম পাড়ার পর, ডিম ফোটার পর, বাচ্চার যখন 10 দিন বয়স হবে বা 11 দিন বয়স পর মাসিক মেডিসিন শুরু করে দেবেন, 3 দিন করে ফিঞ্চ পাখির। আর হলো বাজিকা পাখির হইলো 5 দিন হয়ে গেলো মাসিক মেডিসিন কোর্স। তার পাশাপাশি আপনি সব ফুড, এগ ফুড তো দিলেনি। তো আজকে দেখাবো এগ ফুড জেব্রা ফিঞ্চ পাখি আমারটা কত সুন্দর করে খায়। তো চলেন এখন আমি অ্যাড করে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে এগ ফুড খাচ্ছে। তো আপনারাও এগ ফুড দেবেন জেব্রা ফিঞ্চ পাখিকে। আর সব ফুড কখন দিতে হয়? ডিম ফোটার পর সব ফুড দিতে হয়। আমি ডিম ফোটার পর কি করণীয় সেই ভিডিওটা আমি দিছি, ডিম ফোটার পর কি করণীয় সেই ভিডিওতে আমি দেখাইছি। ডিম ফোটার পর সব ফুড দিতে এই করতে হয়, আমি সবকিছু ওই ভিডিওতে বলে দিছি। তো সব ফুড আলাদা ব্যাপার, এগ ফুড আলাদা। এগ ফুড সপ্তাহে 1 দিন দিবেন, বিশেষ করে শীতকালে 2 দিন দেওয়া ভালো, কারণ প্রচুর শীত পরে আপনার ফিঞ্চ পাখি অনেক সুস্থ থাকবে এবং খুশি থাকবে। যাই হোক, চলেন এখন আমার ফিঞ্চ পাখি কত সুন্দর করে খায় সেটা আমি দেখাবো। সো ফ্রেন্ডস, আমি একটা ডিম 2টা পাত্রে অর্ধেক করে কাঁটা চামচ দিয়ে যেইভাবে সুন্দর করে পুরোটা ছোট টুকরা করে নিয়েছি। এখন আমরা ফিঞ্চ পাখিকে দিব, অনেক সুন্দর করে খাবে। তো শুধু ডিম থাকা মানেই এগ ফুড সেটা না, আমার কাছে, আমি হাতের কাছে কলমি শাক আর পালং শাক আমার কাছে নাই, ওই জন্য আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে আশেপাশে আপনারা অবশ্যই কলমি শাক আর পালং শাক দিয়ে দিবেন, না থাকলে সেটা আলাদা ব্যাপার, শুধু ডিম আর লবণ হালকা মিশায় আপনারা দিয়ে দেবেন। তো আমি 2টা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। আমি বাজারিকারটা কিন্তু এগ ফুড সুন্দরভাবে বানাইছি। প্রত্যেকটা বাজিকা ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ, ককাটেল এদের এগ ফুড জরুরি শীতের সময়, আর অনেক জরুরি, কারণ এগুলো গা গরম রাখে এবং অনেক পুষ্টি, ঠিক আছে? ওরা তো খাঁচায় বন্দি, ঠিক আছে? ওরা যদি বন জঙ্গলে থাকতো ওরা তো ইচ্ছা মতো উড়ে যা ইচ্ছা তাই খাইতো। ওরা কেজের ভিতরে, আপনি কেজের ভিতরে সব কিছু দিবেন, ওরা খায় নেবে, ঠিক আছে? ওদেরকে কষ্ট দেওয়া যাবে না। আর এই সঠিক পুষ্টিগুলো দিলে ওরা ডিম বাচ্চাও ভালো করবে, আপনারই লাভ, ভালো প্রোডাকশন হবে। আমি সব কিছুই আমার পাখিকে দেখি তো আমার পাখির ভালো প্রোডাকশন হয়, ঠিক আছে? এখন আমরা জেব্রা ফিঞ্চকে দিব। তো যাই হোক, আপনাদের কাছে পালং শাক বা কলমি শাক থাকলে 2টাই দিবেন, একটা থাকলে একটাই দিবেন, ডিমের সাথে একটু মিক্স করে দিবেন, তাইলে সঠিক এগ ফুড হইলো। আমি হাতের কাছে পাইনি, তাহলে থাক, আমি এইভাবেই দিব এগ ফুড।
তো চলেন এখন আমরা দেখি কিভাবে জেব্রা ফিঞ্চটা খাচ্ছে অনেক সুন্দর করে। তাহলে এখন এগুলো ওদেরকে দেই। এভাবে আপনার কাঁটা চামচ দিয়ে করে নেবেন, অনেক সুন্দর হয় কাঁটা চামচ দিয়ে করলে। তো চলেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি সবসময় বস্তা দিয়ে শীতের সময় ঢাকে রাখি, কারণ এদিকে দরজা তো প্রচুর পরিমাণে বাতাস আসছে। তো জেব্রা ফিঞ্চ বা যেটাই বলেন, যতই কম ডিগ্রি সেলসিয়াস যাও, 4 ডিগ্রি যাও, 5 ডিগ্রি যাও, তা ওরা অসুস্থ হবে না, ওদের জ্বর হবে না। কিন্তু যদি বাতাস লাগে, ঠান্ডা বাতাসটা ডাইরেক্ট লাগে, ওরা সাথে সাথে জ্বর হয়ে যাবে, সাথে সাথে অসুস্থ হয়ে যাবে। তো দেখেন জেব্রা ফিঞ্চ, আমার পাখি তো আমাকে ভয় পায় না। তো দেখেন আমাদের সামনে খাচ্ছে, আমার সামনে খাচ্ছে। তো এখন আমরা ওইটা বার করে নেব, কারণ ওটা ঝাড়ে দিতে হবে। তো ওইটা বার করে আমরা 1 ফুট দিব। তো যাই হোক, ওটা এখন আমরা বার করে নিই। এখন আমরা 1 ফুট দিব, কারণ এটা আমি 2 দিন আগে খাবার দিছি। তো একটা পাখির, যে কোনো পাখি বাজাই খাও 2 দিন পর পর আমরা ঝাড়ে দিই। এটা এখন ঝাড়তে হবে, খোসা হয়ে গেছে সব। তো যাই হোক, এটা এখানে রাখি এবং হালকা পাখিটা বার করে নিই। এখন আমরা 1 ফুট দিই। চলেন এখন দেখব কীভাবে খায়। আপনাদের যদি জেব্রা ফিঞ্চের অভ্যাস না থাকে খাওয়ার, এভাবে পাত্র বাইর করে নিলে ওরা খাওয়ার অভ্যাস হয়ে যাবে। ঠিক আছে, আরেকজনকে দিই। এই দেখেন একজন আসে গেছে অলরেডি, এই দেখেন খাচ্ছে ছেলেটা। এখন এদেরকে দেবো। দেখেন আমার পাখি কিন্তু ভয়ে পায় না, আমার পোষা হয়ে গেছে। যাই হোক, যে পোষে তার কিন্তু পোষা হয়ে যাবে। অন্য বাচ্চা কাচ্চা যদি আসে, যদি ডিস্টার্ব করে, তাহলে সে ডিস্টার্ব ফিল করবে, ভয় পাবে। কিন্তু আপনি আসলে কিন্তু ভয় পাবে না। এটা আমি আর একটা ভিডিওতেও বলছি। তো এগুলো অনেক উপকারী, শরীর গরম রাখবে 1 ফুট। এবং সব ফুড তো যখন বাচ্চা ফুটে তখন দিতে হয়। তো দেখেন কত সুন্দর করে খাচ্ছে আর ছিটাচ্ছে, দেখছেন? দেখেন কত সুন্দর করে খাচ্ছে। তো তাহলে চিন্তা করেন 1 ফুট কত উপকারী। দেখেন ওরা কিন্তু খাচ্ছে সুন্দর করে, দেখছেন কত সুন্দর একটা সিনারি। আর এখন আমার বদলে যদি অন্য কেউ আসতো, আমার পাখিগুলোকে যদি খাবার দিত, ভয় পাই যেত, জীবনও কাছে আসতো না। আমি কিন্তু কাছে আসে কথাও বলতেছি, তাও ওরা কোনো কিছু বলতেছি না, সুন্দর করে খাচ্ছে, কারণ জানে আমি তোকে ডিস্টার্ব করবো না। এই যে খড়িগুলোর হাড়ির ভিতরে কিন্তু বাচ্চাও আছে, সেটাও আমি দেখাবো। এই যে আমি সব রকমের খাবার দেই, এ কারণে তো এত ভালো প্রোডাকশন। তো যাই হোক, দেখেন আমার প্রত্যেকটা কেজির ভিতরে গ্রিট, ক্যাটেল ফিশ বোন সব কিছুই আছে। এই দেখেন গ্রিটও আছে। এই যে এই পাত্রে ক্যাটেল ফিশ বোন সব কিছু আছে। দেখেন ক্যাটেল ফিশ বোন, মিনারেল ব্লক, A to Z আমার কেজির ভিতরে সব কিছু সবসময় থাকে। আর তো যাই হোক, আপনারাও সব কিছু রাখবেন কেজির ভিতরে, তাহলেই ভালো ডিম বাচ্চা করবে। তো এখন আপনাদেরকে যে এদের হাড়ির ভিতরে যে বাচ্চাটা আছে সেটাও একটু দেখাই দেই। যত ভালো খাবার দিতে পারবেন অত ভালো প্রোডাকশন করবে, ঠিক আছে? তো শীতের সময় 1 ফুট দেওয়া জরুরি, উচিত, আমি বলবো অনেক উচিত। কারণ এখন ডিসেম্বর মাস, প্রচুর ঠান্ডা পড়তেছে। 1 ফুট ওদের শরীরের জন্য উপযোগী এবং অনেক জরুরি ওদের শরীরের জন্য। কারণ ওরা এমনিতেই বাজেকা পাখি, তো একটু বড়, তাও 6-7টা ডিম পারে, এরাও 6-7টা ডিম পারে। তো সব ক্যালসিয়াম তো এদের বাইরেই হয়ে যায়। তো এই ক্যালসিয়ামগুলো আবার পূরণ করবেন, আবার ডিম পারবে, আবার পূরণ করবেন, আবার ডিম পারবে, ইজি। তো চলেন এখন আমরা এদের বাচ্চাগুলো দেখি। এই যে দেখা যাচ্ছে, ফ্ল্যাশটা অন করে দেই। এই দেখতে পাচ্ছেন 3টা বাচ্চা আছে, আরও বাড়বে। দেখাই, ভালোভাবে দেখাই। দেখছেন? তো যাই হোক, দেখছেন তাহলে, ওই যে দেখা যাচ্ছে। তো ঠিক আছে, তো দেখেন এভাবে আপনারাও 1 ফুট দিবেন, কত সুন্দর করে খাচ্ছে 2 জন একসাথে। দেখেন
তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন, আপনারাও এইভাবে পাখির যত্ন নেবেন। খালি পাখি কিনলে হবে না যে একদিন খাবার দেবেন, 5 দিন খাবার দেবেন না, তাই তো পাখি অসুস্থ হয়ে যাবে, মারা যাবে। যে যত্ন নিতে পারবেন তারা পাখি কিনবেন এবং পাখি পুষবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারাও যত্ন নেবেন ভালোভাবে। আমি তো সবসময় ইউটিউবে ভিডিও দিয়েই থাকি, আপনাদেরকে সাহায্য করেই থাকি, তো সবসময় করে থাকবো সাহায্য। তো আমাদের সাথে থাকবেন। এবং যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন বাস্তবা 3 পরিবারে, আমাদের এই পরিবারে সবসময় বার্ডস রিলেটেড উপকারী ভিডিও দেওয়া হয়। এই উপকারী ভিডিও দেওয়া হয়। অবশ্যই উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের বাস্তবা 3 পরিবারকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে দিবেন। বেল আইকনটি প্রেস করে অল করে দিলে পরবর্তী নতুন উপকারী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ইউটিউবে চলে যাবে এবং আপনি ইউটিউব নোটিফিকেশন থেকে দেখে নিতে পারবেন। এবং যারা নতুন, অবশ্যই তারা আমাদের বাস্তবা 3 পরিবারকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আছেন তা তো আমাদের পরিবারেরই একজন সদস্য, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ সব জায়গায় যুক্ত হয়ে যাবেন। দেন সব কিছু বাস্তবা 3 নামে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, ওখানে প্রশ্ন করতে পারবেন, পোস্ট করবেন, কমেন্ট করবেন। তো অবশ্যই আমি রিপ্লাই দেবো এবং অন্যরাও রিপ্লাই দেবে। অনেক পাখি প্রেমিক সবাই ওখানে যুক্ত আছে, যারা যারা পাখি ভালোবাসে ওরা সবাই পোস্ট করে। ওই পোস্টগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন। ওই দেখেন গ্রিড খাচ্ছে, এই দেখেন, দেখছেন গ্রিড খাচ্ছে। তো সব কিছুই পাত্রের ভিতরে রাখা জরুরি। গ্রিড পাখির জন্য অনেক উপকারী, অনেক উপকারী। আর এই যে সাদা পাত্রটাতে ক্যাটেল ফিশ বোন আর মিনারেল ব্লক আছে, ওরাও ওদের প্রয়োজন মতো ঠোকরা ঠোকরা খায়। ওদের যখন প্রয়োজন হবে তখনই ওরা খাবে। আর আরেকটা কথা যেটা হলো, বাচ্চা হাঁড়িতে যখন বাচ্চা থাকবে, বাচ্চাটার 7 দিন বা 8 দিন বয়স যখন হবে, ধরেন 10 দিন বয়সের পর, মিনিমাম 10 দিন, কমপক্ষে 8 দিন পর, তো 8-9 দিন পর চোখ ফুটে, যাই হোক আপনারা 10 দিন পর 1 ফুট দেবেন, তাহলে বাচ্চাগুলো হজম করতে পারবে। একেবারে ছোটো বয়সে যদি 1 ফুট দেন তাহলে কিন্তু হজম করতে পারবে না। ওর মা বাবাগুলো মুখে করে নিয়ে যাবে এবং হাড়ের ভিতরে যায় ওর বাচ্চাগুলোকে খাওয়াবে, ঠিক আছে? তো বাচ্চাগুলো 10 দিন পর আপনারা 1 ফুট দেবেন। এই দেখেন এখন মনে হয় ও যাবে হাড়ের ভিতরে, যায় খাওয়াবে ওর বাচ্চাগুলোকে। কত সুন্দর করে খাচ্ছে দেখেন, মানে সবগুলো ক্লিয়ার করবে। এই দেখেন ওর বাচ্চাকে যায় এখন খাওয়াবে, দেখছেন? আমি এটার জন্য অপেক্ষা করতেছিলাম কখন ডিম নিয়ে যায় ওর বাচ্চাকে খাওয়াবে। তো 10 দিন পর আপনারা দিবেন, তার আগে দিবেন না। ওই যে ভাই দেখেন ওর বাচ্চাকে খাওয়াচ্ছে, ওর বাপটা, ছেলেটা খাওয়াচ্ছে। আওয়াজও পাইছিলেন অবশ্যই। ওই যে বাচ্চার 10 দিন পর, বাচ্চার যখন 10 দিন বয়স হবে তারপর আপনারা 1 ফুট দিবেন। ছোটো বাচ্চারা কিন্তু হজম করতে পারবে না। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবার কাছ থেকে বিদায়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।